আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস হলো মাল্টি প্লাগ। এটা নষ্ট হয়ে গেলে আমরা অনেক সময় ফেলে দেই বা নতুন একটি কিনে আনি। আজকে আমরা দেখব কিভাবে নষ্ট মাল্টি প্লাগ ঠিক করা যায়। এটা আমার একটি পুরাতন মাল্টি প্লাগ, এটা নষ্ট হয়ে গেছে। এখন এটা ঠিক করে আপনাদেরকে দেখাবো। তাহলে আমরা ফিরে আসছি ছোট্ট একটা ইন্ট্রোর পর। এটা মাল্টি প্লাগে নষ্ট হওয়ার মতো তেমন কিছুই নাই। হয়তো এটার ফ্লাগের সমস্যা হয় বা তারের সমস্যা হয় বা সুইচগুলো খারাপ হয়ে যায় এই। আর যদি পুড়ে যায় তাহলে তো আলাদা সাবজেক্ট, ওটা করার কিছু নাই। এটা আমার লাইন পাচ্ছে না। মানে প্রোডাক্ট খুলে দেখবো যে এটার প্রবলেমটা কি, সুইচে থেকে না তারের থেকে না ফ্লাগে থেকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সুইচগুলোর ভিতর থেকে পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, বা তারগুলোর যে কোনো একটা সাইড নষ্ট হয়ে যায়। কিছু কিছু মাল্টি প্লাগে আপনার সার্কিট ব্রেকার থাকে, সার্কিট ব্রেকারটা নষ্ট হয়ে যায়। কিছু কিছু মাল্টি প্লাগে মেন পয়েন্টে পাওয়ার সুইচ থাকে, পাওয়ার সুইচগুলো নষ্ট হয়ে যায়। প্লাগটা খুলে দেখবো যে প্লাগটার তার ছুটে গেছে বা ছিঁড়ে গেছে কিনা, বা মেপে দেখবো যে আপনার তারগুলো ঠিক আছে কিনা। এটা ফেসে ধরে দেখবো, হ্যাঁ ফেস তারটা ঠিক আছে। এটা নিউট্রালটা দেখবো মেপে, তারটা ঠিক আছে কিনা। হ্যাঁ নিউট্রালটাও ঠিক আছে। আমার সার্কিট ব্রেকারটাও ঠিক আছে, লাইনটা পাস হচ্ছে। তারগুলো চেক দিবেন যে লাইন, এই আমার একটা তার ছিঁড়ে আছে, মানে এই ব্রেকারটা আমার কাজ করতো না, এই পয়েন্টটা আমার কাজ করতো না, মানে এটা তার ছিঁড়ে গেছে। এটা জয়েন দিলেই ঠিক হবে। ও এই পাশে আমার মেন নিউট্রালের যে তারটা আছে এটা ছিঁড়ে গেছে, বাস এখন এটা লাগালে মেবি হয়ে যাবে আমাদের মাল্টি প্লাগটা। আমাদের প্লাগটা যেহেতু ঠিক আছে তাহলে লাগিয়ে দেবো। এখন এটাকে লাইন দিয়ে দেখবো যে ভোল্টেজটা পাস হচ্ছে কিনা বা অন্য কোনো সমস্যা থাকতে পারে। হ্যাঁ আমার মাল্টি প্লাগটি ঠিক হয়ে গেছে, লাইন পাস হচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আমার একটা নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যেগুলো নর্মাল ছিল ওগুলো একটু ভালো করে ঝালাই করে দিলাম। যাতে পরবর্তীতে ছুটে আবার দুর্ঘটনা না ঘটে।